আনন্দ, হাসি, কান্না, সুখ, দুঃখ এর মাঝে জীবন। জীবন মানে অজানাকে জানা, অচেনাকে চেনা, অদেখাকে দেখা। জীবন মানেই সুখ, দুঃখ, হাসি, কান্না। এই জীবন যুদ্ধে প্রত্যেকটা মানুষ সংগ্রাম করে চলেছে। কিসের জন্য চলেছে? পেটের তাগিদে। ক্ষুধা তৃষ্ণা মানুষের মধ্যে আছে। সেই বেসিক নিডগুলো মানুষের পূরণ করতে মানুষ অবিরত সংগ্রাম করেছে। যতদিন বাঁচবে, যতদিন তার শ্বাস থাকবে, যতদিন তার নিঃশ্বাস প্রশ্বাস থাকবে, ততদিন সে কাজ করে যাবে। এটাই জীবন। বহু স্বাদের, বহু কষ্ট করে তৈরি এই মানব জীবন, তাই না? তো মানুষের ব্যবহার, আচার আচরণ এগুলোই থাকবে, অন্য কিছু থাকবে না। সুখ দুঃখ এ নিয়েই চলতে হবে। ভালো লাগা, ভালোবাসা, এর নাম জীবন। তো বন্ধুরা, আমাদের এই ফেসবুক বা সমাজ মাধ্যমে আমরা এমন অনেক বন্ধু পেয়েছি, একটু যদি কোথাও দেখা হয়েছে সেই বন্ধু খুব ভালো লাগে। কেউ খারাপভাবে নেবেন না। ফেসবুকে হাজার হাজার মানে ফ্রেন্ড থাকলেও অ্যাক্টিভ ফ্রেন্ডের বড় অভাব। কীভাবে জানি না। অনেকে ভাববে ফেসবুক করছে মানে প্রচুর ডলার, প্রচুর কিছু। এসব কিচ্ছু না। ভালো লাগা, ভালোবাসার আরেক নাম সমাজ মাধ্যম। ঠিক আছে? অনেক ভালো বন্ধু পাওয়া গেছে। আবার এমন অনেক আছে খুব কাছের মানুষ, তারা হয়তো একটু কমেন্ট করতেও কষ্ট পায়। গুড মর্নিংটা লিখে দিবে না, ফেসবুক দেখবে। আমি এরকমও দেখেছি প্রচুর। সেগুলো নিয়ে আমাদের কারো কোনো আক্ষেপ নেই। নিজের কাজ করে যান। প্রত্যেক মানুষ শুধু ফেসবুক নিয়ে ব্যস্ত নয়, তাদেরও সংসার আছে, তাদেরও জীবন আছে, তাদেরও জীবিকা আছে। তারপরে এটা মাথায় রাখতে হবে। তো আমি আমার ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটার, আমার বন্ধু যারা যারা আছেন, আমরা কেউ কোনো বড় বড় কোনো সেলিব্রিটি, বড় বড় কোনো কন্টেন্ট ক্রিয়েটার হইনি। ফেসবুকটা একটা ভালো লাগা, আগেও করতাম, এখনও করি। এখনও তো একটু গুড মর্নিংটা বেশি দিই, আগে টুকটাক রিলস দিতাম। তো ভালো লাগা, ভালোবাসার জায়গা। এমন অনেক বন্ধু পেয়েছি যাদের অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। এই যে আনন্দ, মাঝে মাঝে আমাদের মিট আপ হয়, এটাও তো আনন্দ। মানুষ যতদিন বাঁচবেন হেসে খেলে আনন্দে বাঁচবেন। ছোট্ট এই জীবনে রাগ, হিংসা, ক্রোধ, অপমান সমস্ত কিছু গায়ে মাখতে শিখুন, ভালো থাকবেন। গণ্ডগোল, ঝগড়া, লড়াই এগুলা হচ্ছে মানুষের একটা উগ্রতার পরিচয়, একটা রাগের পরিচয়, তাই না? ভালোভাবে বন্ধু সুলভ আচরণ করে, ভালো ব্যবহার, ভালো মানুষ হিসাবে এগিয়ে যাওয়ার নামেই জীবন। ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং ফেসবুকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। থ্যাংক ইউ।